গাইস বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির আওয়াজ শুনে বুঝতে পারছো কি পরিমাণ কতটা বৃষ্টি হচ্ছে গাইস। আর বেশি আওয়াজ হওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়িটা আছে টিনের বাড়ি, যার কারণে আওয়াজটা আরও বেশি হচ্ছে। আর অন্যদিকে দেখো এই যে আমার কিউট তিনটা বিড়াল শুয়ে রয়েছে, এদের নাম আছে গেছে, এদের আমি আগের ভিডিও বলছি। ও সবচেয়ে কোনায় যে রয়েছে এই ডান দিকের সাইড, ওটা হচ্ছে ধলু, মধ্যে রয়েছে বলু এবং পাশে রয়েছে পাঙ্গু। ঠিক আছে, আমরা গরমেতে বাঁচতেছি না, হ্যাঁ এদের নাকি শীত করছে। কি বলবো, এই যে এদের ডাক দিছি, এরা এরা ধলু আর পাঙ্গু তো মানে ক্যামেরা থেকে মুখ দেখাচ্ছে, কিন্তু বল কিছুতে ক্যামেরা থেকে মুখ দেখাচ্ছিল না। কি জানি কি হয়েছে, হয়তো লজ্জা পাচ্ছিল। ওই যে ক্যামেরা থেকে মুখ মানে ক্যামেরার বিরোধী দিকে মুখ ঘুরাই ঘুরাই রাখছিল, কয়েকবার ঘুরাই দিচ্ছে, এই দেখে না গেছে আবার ঘুরাই নিয়ে গেছে। হয়তো এরা লজ্জা পাচ্ছে প্রথম প্রথম, তো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, এদের লজ্জা ভেঙে যাবে। এদের এদের লুকটা দেখলে যা কি বলবো গেছে, অন্যরকম ফিল হয়।